সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। প্রিয় ভাইরা, আজকে আমরা আপনাদের নিয়ে হাজির হয়েছি সততা ডেইরি ফার্মে। আর এই ফার্মটির অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনেই। তো ইতিপূর্বে এই ফার্মের বেশ কয়েকটি পর্ব আপনাদের দেখিয়েছি। তো প্রতি পর্বে নেই, এবারও ওখানে বেশ কয়েকটা গাভী গরু সংগ্রহ করা হয়েছে। তো আজকে আমরা এখানকার সংগ্রহকৃত কিছু গাভী গরুই দেখাবো এখানে কোন কোন জাতের গরুগুলো সংগ্রহ করা হয়েছে, সেগুলোর বয়স কীরকম, জাতে মানে কীরকম আছে, আপনারা কোন কোন দামের মধ্যে গরুগুলো কিনতে পারবেন, সেই সঙ্গে শিপন ভাই আপনাদের কোন কোন সুযোগ সুবিধা দিয়ে থাকে, এইসব বিষয়ে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব। আর প্রিয় ভাইরা, যে কথাটা আমরা প্রত্যেকটা পর্বেই বলে থাকি, আপনারা অবশ্যই খামারে এসে দেখে যাচাই বাছাই করে তারপরে গরু বাছুর কিনা বেচা করবেন। তো ভাইরা, চলুন শুরুতেই কথা বাড়াবো না, এখানকার সংগ্রহকৃত কিছু গাভী গরু আপনাদের মাঝে দেখাবো। তো এই সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি দর্শক পুরোপুরি ভিডিওটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? হ্যাঁ, আল্লাহ তাআলা ভালো রাখছে। তো আপনার তো প্রতি সপ্তাহে আমরা প্রোগ্রামগুলো করতেছি। হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে গরু কালেকশন নতুন আসে। প্রত্যেক সপ্তাহে এই জন্য প্রতিবেদন না দিলে তো আর মানুষ দেখতে পারে না যে কি গরু আনলো। প্রত্যেক কেনা বেচা হচ্ছে? হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে আমার গরু কেনা বেচা হয় এবং থাকে না। গত সপ্তাহে প্রতিবেদন দিয়েছেন একটা গরুও নাই, একটা গরু খালি তা বেচা রয়েছে, ও যে পাশে রয়েছে আজকে লিবের আসবে। আচ্ছা, আর বর্তমানে যে গরুগুলো আছে সব নতুন? সব নতুন। আচ্ছা, তো আপনার পরিচয়টা একটাবার জানাবেন। আমার নাম শিপন, আমি সততা ডেইরি ফার্মের মালিক। অনেকদিন এই জগতের ব্যবসা করি, এটুকু আমার পরিচয়। অন্য পরিচয় যেগুলো আছে ওগুলো দরকার নেই। আমি যে গরুর একজন ব্যবসায়িক, এইটুকু পরিচয় থাকলেই না। এখন ক্রেতা ভাইরা আপনাকে চিনবে, আপনি একজন আমি ব্যাপারী। একজন ব্যবসায়িক। হ্যাঁ। আচ্ছা, আর আপনার এখান থেকে আপনি গাভী গরু বিক্রি করেন? গাভী এবং বাচ্চা দেওয়া এই গরুগুলি আমি বিক্রি করি। এবার কি ধরনের গরু সংগ্রহ করবেন? এবার 4টে গরু আছে আপনার, হচ্ছে বাচ্চা দেওয়া, আর বাদ বাকিগুলো সব প্রেগনেন্ট। আচ্ছা, 4টা আছে বাচ্চা সহ? হ্যাঁ, বাচ্চা সহ। 4টা আছে প্রেগন্যান্ট গরু? হ্যাঁ, 4টে আছে প্রেগনেন্ট গরু। আচ্ছা, এগুলো কিরকম দামের মধ্যে রাখছেন? এগুলো 2টে গরু আছে, একটা গরু আছে হলো 2 এর নিচে, সব 2 এর উপরে গরু। একটা 2 এর নিচে আর বাদ বাকিগুলো সব 2 এর উপরে গরু। আচ্ছা, আপনি সব বড় বড় গরু সংগ্রহ আমি করেন? বড় গরু ছাড়া কালেকশন করি না। তো চলেন আপনার গরুগুলো আমরা দেখা শুরু করি। তো শুরুতেই আপনি একটা গরু রাখছেন, এইটা কোন জাতের গরু? এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ক্রস। অস্ট্রেলিয়ানের সঙ্গে ফ্রিজিয়ান ক্রস। ক্রস ব্রিডের হ্যাঁ, গরু। গরু প্রথম বিয়ান। আচ্ছা, প্রথম বাচ্চা দিছে? বাচ্চা দিছে। দাঁত আছে কয়টা? দাঁতে 4টে আছে। দাঁতে 4টা? 4টে আছে। আচ্ছা, আর বাচ্চাগুলো আপনি ভিতরে রাখছেন? বাচ্চা ভিতরে আছে, বকনা বাচ্চা। এটার সঙ্গে একটা বকনা বাচ্চা আছে? বকনা বাচ্চা আছে। তো বাচ্চাটার বয়স কত দিন? বাচ্চাটা বয়স 5 দিন পড়ছে। 5 দিন হয়েছে। 5 দিনের দুধ কিরকম নামছে? এখন দোয়ালি মনে করেন তাও 14 লিটার হবে, 13 লিটার আমি গ্যারান্টি দেবো। এখন দহন করলে 13 কেজি হবে? হ্যাঁ, 13 কেজি, 14 লিটার হবে, কিন্তু আমি 1 কেজি কম বলবো, কারণ দর্শকের সবসময় 1 কেজি কমই আমি বলি। তো ক্রেতা ভাইরা যদি এখন আসে, সকাল এবং বিকাল মিলে কয় কেজি বুঝে পেতে পারে? এখন ক্রেতা ভাইরে আসলে সকাল বিকেল মিলে হয়তো সকালে 13টা পাবি, বিকেলবেলা তো আমাদের বেচার করে ধরা হয় না, তাও মনে করেন যে 8টা 7টা বিকেলে এরকম পেতে পারে? পেতে পারে না, পাবে কোন। তো দাম কিরকম রাখছেন গরুটার? আসলে তো আমি তেমন দামাদামি করে গরু বেচছি না, আমার গরু থাকাও না এই ক্ষেত্রে। এর দাম রাখা যাবে 2,25,000 টাকা। 2,25,000 আপনি দাম চাইছেন? হ্যাঁ। কোন ক্রেতার যদি গরুটা দেখে পছন্দ হলেই দামাদামের একটু সুযোগ দাম করে নিতে পারবে। আর গরুটার যেহেতু দুধ আছে, ক্রেতা ভাইরা অবশ্যই এখানে এসে দুধটা দহন করে তারপর নিবে। আচ্ছা, পাশে আপনি আরেকটা গরু আছে, রাখছেন? 2 নম্বর গরুটা, এটা আপনি এখন দহন করলে 11 লিটার দুধ পাবেন। এখন দহন করলে 11 কেজি দুধ? 11 লিটার দুধ পাবেন, এবং বকনা বাচ্চা আগে একটা বিয়ান দিছে। আচ্ছা, এর আগে একটা বাচ্চা দিছে? আর বর্তমানে সাথে একটা বকনা বাচ্চা আছে? আচ্ছা, আর সকাল বিকাল মিলে দুধ কতটুকু হবে? সকাল বিকেল মিলে তাও 17-18 লিটার পাবে। 17 থেকে 18 লিটার পাবে। হ্যাঁ। আচ্ছা, এটার দাম কি রকম রাখছেন? এটার দাম রাখা যাবে 1,90,000 টাকা। 1,90,000 টাকা। কোন ক্রেতা ভাইয়ের যদি পছন্দ হয় এখানে এসে সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে? হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, পাশে আরেকটা গরু রাখছেন আপনি? এটা অনেক বড় গরু ভাই, বুঝছেন। এ আসলে তো রেডি হয় নাই, কিন্তু আমাদের ব্যবসা তো এটা এখন প্রেগন্যান্ট? ওইভাবে না, এত অনেক ওইভাবে না, বুঝছেন। কারণ হচ্ছে আমাদের মনে হয় যে আমরা কিনি,